हेलो फ्रेंड्स সবাইকে আরও একবার আমাদের এই আবালাতা ফার্মিংয়ে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এন্টারটেনমেন্ট পারপাসে করা। তো এইখানটায় আমার করকনাথের মোরগ, কোচিন ব্যান্টাম, এই যে ওই মেল এই ফিমেল, টার্কি, এই হচ্ছে জাপানিজ ব্যান্টাম, তারপর ওইখানটা রয়েছে 5টে গিনি ফাউল, আর এই যে করকনাথগুলো খাওয়া দাওয়া করছে। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা পুরোটা দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে করে আগামী দিন আমি নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটা সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। সো প্লিজ আপনাদের সাপোর্টটা সবসময় আমার উপরে রাখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন। যদি অন্য কারোর প্রয়োজন হয় তাহলে এখান থেকে নিয়ে গিয়ে সে একটা ফার্মিং করতে পারবে। আর বন্ধুরা, এই টার্কি আশা রাখা যাচ্ছে যে নেক্সট মান্থ থেকে ডিমে চলে আসবে, আর তিতিরও সেম ডেটের সেম বয়সেরই রয়েছে আমার এখানটায়। তো আশা রাখা যাচ্ছে যে তিতিরও আগামী মাসের মধ্যে ডিমে চলে আসবে, এবং এই যে জাপানিজ ব্যান্টাম এইগুলো আগামী মাসের মধ্যে ডিমে চলে আসবে। তো আর কোচিন ব্যান্টামগুলো যেগুলো ব্ল্যাক দেখালাম, লাস্ট যে মোরগটা রয়েছে, সেই কোচিন ব্যান্টামগুলো এখন অলরেডি ডিম পাড়ছে। তো যদি কারোর বাচ্চার প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আমি ডেসক্রিপশন লিঙ্কে আমার ফোন নাম্বারটা দিয়ে দেব। এই হচ্ছে কোচিন ব্যান্টাম। আর গিনি ফাউলের একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, ওরা কিন্তু কখনো আলাদা থাকে না, সবাই একসাথেই ঘোরাফেরা করে। তো বন্ধুরা, আমার এই গিনি ফাউলগুলো দেখে আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই হচ্ছে যে কোচিন ব্যান্টামের ফিমেলটা, এটা তো এইগুলো এখন ডিম পাড়ছে। তো আপনাদের যদি কারো ডিমের প্রয়োজন হয় বা বাচ্চার প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা আমি বেশি লম্বা করব না, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। তো আজকের ভিডিও আমি এখানেই সমাপ্তি করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।